sound of consonants, pronunciation. Part 2. J for jar. J for jar. K for king. King. L for lab. L for lab. M for mat. N for net. অর্থাৎ কোনো সময় জের উচ্চারণটা জে না করে জ করতে হবে, তবেই বাচ্চারা শিখতে পারবে। সো বলতে হবে জে ফর জার, ডাইরেক্ট জে ফর জার না, তাহলে কিন্তু বাচ্চারা শিখতে পারবে না। ঠিক তেমনি কে ফর কিং, ডাইরেক্ট না, কে ফর কিং। এল ফর ল্যাব, দ্যাটস ওয়েতে বলতে হবে। এম ফর ম্যাট, এন ফর নেট।